মুভিটা এখন ডাউনলোড করার পর যখন আমি প্লে করলাম এমএক্স প্লেয়ারের মাধ্যমে, তা মুভিটি চলতেছে কিন্তু মুভিটির সাউন্ড কোয়ালিটি কিছুই আসতেছে না। তো এটার জন্য করণীয় হচ্ছে, আপনারা এমএক্স প্লেয়ার যখন থাকবে বা এমএক্স প্লেয়ারে যখন আপনি মুভিটা দেখতে ইচ্ছে হবে, কিন্তু ভালো যদি রেজুলেশন কোয়ালিটিপূর্ণ হয়, আপনার এই মুভিটা যখন মানে দেখতে যাবেন তখন হচ্ছে এই সমস্যাগুলো দেখা যাবে। যেমন আমার যখন এমএক্স প্লেয়ার থেকে আমি চালাবো মুভিটা, তখন এইরকম আসবে। যেমন পাঠান মুভিটা আমি চালাইলাম, এখন মুভিটা চলতেছে কিন্তু আমার এখানে লেখা আসছে যে এমএক্স প্লেয়ার এই মানে এই সাউন্ড কোয়ালিটিটা হচ্ছে আপনি সাপোর্ট করতেছে না। ঠিক আছে, তো এইটার জন্য আপনারা হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে